তোমার ভালোর জন্য আমি আজ অনেক দূরে চলে যাচ্ছি। তুমি একটু ভালো থাকবে বলে আমি একটু দূরে সরে যাচ্ছি। আমি তোমার ভালোটা চেয়েছি, যখন ছেড়ে গিয়েছো তখন আমি বলেছি যেখানেই থাকো ভালো থেকো। তোমার যদি খারাপটা আমি দেখে যদি সহ্য না করতে পারি, তাহলে তাহলে তো আমারও একটা খারাপ পরিস্থিতি দাঁড়াবে। আমি চাইনি যে তোমার কখনো খারাপ কিছু হোক। যদি তাই হইতো, যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে তখনই আমি খারাপ কিছু করে দেখাতে পারতাম। ওই যে একটা কথা আছে না, রিভেঞ্জ শব্দের অর্থটা কি আমি ভালো করে জানি না, তবু কিছুটা বুঝি। আমি চাই না ওরকম কিছু, কারণ আমি চাই তুমি ভালো থাকো। আমি যতটুকু ভালোবেসেছি তোমাকে, ঠিক ততটুকু ভালোবাসা দিয়ে আমি চাই তুমি ভালো থাকো। আমি তোমার ভালোর জন্য তোমার কাছ থেকে সরে গিয়েছি। তো হ্যাঁ, তুমি আমাকে বলেছো যে তুমি সরে যাও, আমি চাচ্ছি না তোমাকে, আমি অন্য কাউকে নিয়ে ভালো থাকতে চাই। এটা আমাকে তুমি হাজারো বার বুঝিয়েছো, হয়তো অন্যভাবে বুঝেছো, আমি বুঝেছি। তারপরও একটু চেষ্টা করেছিলাম, ইস যদি তুমি আমার হও, কিন্তু তুমি আমার হলে না। আমি তোমার কাছ থেকে আজ সরে যাচ্ছি, কিন্তু মনে রেখো আমি তোমার কখনোই খারাপ চাবো না। যদি সেটা চাওয়ার হতো আমি প্রথমেই চাইতে পারতাম। আমি ভালো থাকবো, আমি যেভাবে হোক ভালো থাকার চেষ্টা করব। যদি নেশায় ভালো থাকি তাহলে আমি নেশাটাকে বেছে নেব, আর যদি আমি নেশা না হয়ে হয়তো অন্য কোনো নারী ছোঁয়ার ভালো থাকি তবুও চেষ্টা করব। কিন্তু আমার মনে হয় না যে অন্য কোনো নারী এসে তোমার জায়গাটা পূরণ করে দিতে চায়। তোমার পূর্ণতাটাও কেউ এসে অপূর্ণতা করে কখনোই করতে পারবে না, কারণ আমি তোমার পূর্ণতাটুকু আমি পূরণ করেই রেখেছি, আমার ভিতরে আলাদা জায়গা করে রেখেছি। কারণ আমি এই পূর্ণতাটুকু কখনোই কাউকে দিতে পারবো না। তুমি চলে যে আমার শূন্যতা বাড়িয়ে দিয়ে গেছো, সমস্যা নেই। যদি কেউ কখনো এসে পূর্ণতা দিয়ে যায়, তবুও তোমার জায়গাটা অমনই থাকবে। সেটা আজ হোক, 10 বছর পরে হোক, 20 বছর পরে হোক, কিংবা 100 বছর যদি ওই উপরওয়ালা আমাকে বাঁচিয়ে রাখে, ওই 100 বছর পরেও হোক, তোমার জায়গাটা তোমার কাছেই থাকবে। কিন্তু একটা কথা মনে রেখো, তোমার ভালোর জন্য আমি তোমার কাছ থেকে সরে গেলাম। যদি চাইতাম আমি অবশ্যই কিছু একটা করতে পারতাম, কিন্তু আমি চাই না যে আমার ভালোবাসার মানুষ কষ্টে থাকুক, তার চোখের অশ্রু ঝরুক। কারণ তোমার চোখে অশ্রু ঝরলে আমার তো অনেক কষ্ট হবে, খুব কষ্ট হবে জানো। আমি চাই না তো তোমার চোখের অশ্রুটুকু আমি ঝরাই। আমার কারণে তুমি কষ্ট পাও, আমার কারণে তুমি বিছানায় বিছানায় বালিশটাকে তুমি কেঁদে ভেজাও। আমি কখনোই চাই না, কখনোই না।